नमस्कार बंधुरा बांगलार बागने अपन के स्वागत अपना सबा निश्चय भलो आ गाच के भलो रखते हम अपन के भलो थकते हैं देखें अपन सबार प्रिय बांगलार बागने जारबेरा फुलगुली फुटते शुरू कर जदिव डीप रेड कलर किन्तु कैमरा एक ऑरेंज ऑरेंज कलर आस बोझा जा डीप रेड कलर देखे तीन फुल ही किन्तु फुटते शुरू कर दिए अलरेडी देखे और पशे देख येलो कलर कूड़ीगुली किन्तु उँकी मारछे दो एक दिन मध्य फुटबे देखें ये दो कूड़ी रही है और दो एक कूड़ी किन्तु गाछे गोड़ाते रही है और एदिके देखुन ये क्रीम कलर जे जाबेरा फुल से फुले कूड़ी किन्तु मुख फेटे गेछे दो एक दिन मध्य एटाओ फुटे जाबे आगे एक फुटे गेछे देखुन शीत सर्वमात्र पड़ते शुरू करेछे एवं तार मध्ये देखुन ये जायबेरा फुलगुली फुटते शुरू कर दिए जायबेरा गाच के क्यों परिचर्या करते हैं शीतर आगे से भिडियो क्यों हमार चैने देवा आम भिडियो शेषे लिंक दिए देव अपना से भिडियो देखे नबें तो जे जे बाड़ी जायबेरा गाच रही है ता ठीक से भाई परिचर्या कर लेना क्यों ठीक समय थे फुलटा सहजे अपना पा तो टाइटल और थाम्बेल देखे अपना निश्चय बुझते पे हमें आज अपन संगे कि गाच परिचर्या निये आलोचना करते चले तो चलू से आलोचना विषय दिखे तेल जावा जाक तो देखुन एगुली हलो अपने सबार प्रिय बांगलार बागान जायंट भैराइटी चंद्रमल्लिका गाच तो टाइटल और थाम्बेल देखे तो अपना निश्चय बुझे गेछेन जो आमी आज अपने संगे कि विषय निये आलोचना करब हाँ ठीक ही धरे अनेक बागानी बंधुरा तारा बोलेछेन तारा हयतो नतून बा पुरोनो बागानी होते पारे कारण एक कथा दी नतून बागानी जरा एकदम सद्य बागान शुरू करा एक मत फुल नेबें ना कारण विभिन्न कारण क्यों तरा हयतो कुड़ीटा कोनो कीट पतंग आक्रमणे नष्ट होते पारे बा जल बेशी बा कम देवार फले कुड़ीटा किन्तु हलुद हो झड़े जेते पारे एरकम इत्यादि इत्यादि विभिन्न कारणों किन्तु कुड़ी नष्ट होते पारे सेइनो बोलछि नतून बागान विशेष करे जमन एक दो बचर हम शुरू कर सद्य बचर ही शुरू करा कखई क्योंकि एक कूड़ी अपना नेबं ना वही बल्लम जो कारणगुलो से कारणगुलो क्योंकि अपन गाचटा हतो नष्ट होते पे दीर्घदिन परिचर्या कर गाचटा अपनारा कष्ट एत बड़ करते पे आशा करी अपनारा सबाई फुल पा विशेषकर यार पुरान बागानी ता तो जानी सब कुछ और अने के जान कमेंट कर एक मात्र फुल जायंट गाच थे ता नेबें तो तक देखा और नतून बागने देखे नेबें तो देखो ये सब जायंट गाचे हमें कूड़ी अपन देखान जो एख रेखे दिए जैसे अपन बुझते सुविधा से भिडियो अपन संगे शेयर करा अवश्य मनोज दिए भिडियो अपनारा देखे नेबें तेल अपा बुझते पर क्यों एक मात्र फुल अपन जायंट भैराइटी गाच थे अपना सहजे नीते पर तो देख आमी आपने देखे एक जूम कर देखा तो देखुन जायंट भैराइटी गाछटीते किन्तु एकदम माथाय देखें कतगुली कूड़ी रही है देखे तो करबें कि आपनारा जारा एकटी मात्र जायंट भैराइटी फुल नीते चान तारा करबें कि देखें आपनारा एकटी वृन्ते ही किन्तु तीनटी कूड़ी मोट धरे रही है एबार ताहले कि कोन कूड़ीटा काटबो केटे फेले देबो एवं कौन कूड़ीटा के रखब जैसे फुलटा बड़ो आकारे हय आमरा एरकम पुष्प प्रदर्शनी मेलाते देखी तो देखें आपनारा एई काजटी जखन करबें एकटू तीक्ष्ण नजर दिए एवं मनोयोग सहकारे किन्तु काजटा करबें कारण एर फले किन्तु भूलभ्रांति हो जेते पारे अनेक समय जदि मनोयोग ना दें सेजन्य बोलछि एई काजटी जखन करबें मनोयोग सहकारे तीक्ष्ण नजर दिए आपनारा काजटा करबें एवं आगे थेके किन्तु आपनारा डिसिशन निये नेबेन जे कोन कुड़ीटाके राखबेन एवं कोन कुड़ीटाके फेलबेन तो देखुन एई जे तीनटी जे कुड़ी रयेछे तीनटी कुड़ी साइज देखुन आर मध्यांशेर जे कुड़ी रयेछे सेई कुड़ीटी साइज देखुन देखेछेन मध्यांशेर जे कुड़ीटी रयेछे सेईटी साइज किन्तु बा आकार आर कि सबथेके बड़ ताहले करबेन कि दुई साइडेर माने दुई पाशेर जे कुड़ी रयेछे सेई कुड़ीटिके एइभाबे धरे नोक दिये धरे निये एइभाबे देखें देखे काटाई कर फेले देवें ठीक एक ही रकम भाव अपनारा देखें ये मध्यांशर जो कूड़ीटी रही है से कूड़ी पास कूड़ी रही है नोक दिए यह केटे देवें खूब सवधान देखे कारण कूड़ी धरचे कांडटी क्यों खूब ही नरम
একটুখানি এরকম মানে নড়ে গেলে কিন্তু ওখান থেকে কুঁড়িটা ভেঙে যাবে। দেখেছেন একটিমাত্র কুঁড়ি কিন্তু রইল। এরপরে করবেন কি, দেখেছেন একটিমাত্র কুঁড়ি কিন্তু একদম গাছের মধ্যাংশে যে কাণ্ড সেই মেন কাণ্ডে ধরে রয়েছে। পাশের কুঁড়ি দুটিকে আমি কেটে দিলাম। এইভাবে কিন্তু আপনারা কাজটা করবেন মনোযোগ সহকারে এবং তীক্ষ্ণ নজর দিয়ে। এরপরে করবেন কি, নিচের মেন যে কাণ্ড রয়েছে সেই কাণ্ড থেকে কিন্তু নিচের পাতার এই কোণা দিয়েও কিন্তু একটি কুঁড়ি বার হচ্ছে, এইটিকেও আপনারা কেটে দেবেন। দেখেছেন ঠিক একই রকমভাবে যতগুলি পাতা দিয়ে এরকম নতুন নতুন কুঁড়ি বার হবে সব কুঁড়িগুলিকে এইভাবে কেটে দেবেন। দেখেছেন এইভাবে আমি সব কেটে দিচ্ছি। তাহলে সুবিধাটা হবে কি এই গাছের ক্ষেত্রে, আমরা তো যেহেতু কুঁড়ি চলে এসেছে জায়েন্ট গাছে, সেহেতু আমরা তো খাবার প্রয়োগ এবার করবই, সমগ্র আমরা যে খাবারটি এবার দেবো সেই খাবারটি গাছটি নেবে ঠিকই, কিন্তু এই যে এতগুলো কুঁড়ি যদি আমরা রাখতাম তাহলে সবকটা কুঁড়িকেই কিন্তু ভাগ দিয়ে দিত এই গাছটা। এখানে কটা কুঁড়ি রয়েছে, মোট পাঁচটি কুঁড়ি রয়েছে। এই পাঁচটি কুঁড়িকে প্লাস ওই একটাই ছটা কুঁড়িকে তার দেহে থেকে ওই গাছটি কিন্তু খাবার সংবহন করে দিত। তার ফলে হতো কি, ছটা কুঁড়ি কিন্তু সমান হয়ে খাওয়ার পেত, যার ফলে হতো কি প্রত্যেকটা ফুলই ফুটতো ঠিকই কিন্তু সাইজ বা আকারে কিন্তু সেরকম বড় হতো না। এখন যেহেতু এই ছটা কুঁড়ি আমি ফেলে দিলাম, সেহেতু রইল কটা একটি কুঁড়ি। এই একটি কুঁড়িকেই কিন্তু এই গাছ এবার খাবার দেবে, যার ফলে হবে কি ওই একটি কুঁড়ি আকারে ধীরে ধীরে বড় হতে শুরু করবে এবং একটি ফুল যখন আমরা পাবো তখন দেখবেন ফুলের আকারটিও কিন্তু এরকম বড় বড় হবে। এইভাবে আপনারা মেন কুঁড়িটাকে রেখে বাকি কুঁড়িগুলিকে ভেঙে দেবেন। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি গাছে কীভাবে কুঁড়ি ভাঙতে হয়, এটা আপনাদের সুবিধা হবে দেখলে। দেখেন এখানে একটি গাছে কিন্তু সদ্য কুঁড়ি ধরেছে, আপনারা নিশ্চয়ই ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই যেভাবে আমি আগে দেখালাম ঠিক সেই একই রকমভাবে আমরা কাজটি এখানে করব। দেখেন ঠিক মধ্যাংশের যে কাণ্ডের সঙ্গে মানে মেন যে কাণ্ড সেই কাণ্ডের সঙ্গে যে কুঁড়িটি লেগে আছে সেই কুঁড়িটিকে রাখবো, বাকি কুঁড়িগুলিকে ভেঙে দেব। খুব তীক্ষ্ণ নজরে এবং মনোযোগ সহকারে কাজটি করতে হবে। দেখেন এইভাবে নেবেন, নিয়ে নখ দিয়ে আপনারা এইভাবে কেটে দেবেন। এই দেখেন হয়ে গেল একটি কুঁড়ি কাটা। ঠিক পাশে একই রকমভাবে এই একটি কুঁড়ি রয়েছে, এই কুঁড়িটিকেও ঠিক একই রকমভাবে এই দেখেন কেটে ফেলে দেবো। দেখেছেন তাহলে কটা কুঁড়ি রইল, ওখানে দুটো কুঁড়ি ধর, মোট তিনটি কুঁড়ি ছিল, একটি কুঁড়ি রইল, দুটো কুঁড়ি ফেলে দিলাম এবং একটি কুঁড়ি রইল। এরপরে দেখেন এই যে পাতার এই নিচের যে কাণ্ডের যে ওখানে কুঁড়ি কাণ্ডের যে মাথাতে যে কুঁড়ি বার হয়েছে সেই কুঁড়িটিকেও আমি কেটে দেবো। এই সাইডেও দেখেন পাতা একদম মাথা দিয়েও কিন্তু কুঁড়ি বার হয়েছে, সেই কুঁড়িটিকেও আমি কেটে ফেলে দেবো। দেখেছেন দেখেছেন এরপরেও আপনারা একটু খেয়াল করবেন যাতে নিচের যে পাতাগুলি রয়েছে সেই নিচের পাতাগুলিতে কোনো কুঁড়ি রয়েছে কি না, নিচের দিককার কোনো কুঁড়ি আমরা নেব না বা রাখবও না। ঠিক একই রকমভাবে নিচের পাতা থেকে নিচের পাতার কাণ্ডের একদম শুরু থেকে যদি কোনো কুঁড়ি বার হয় সেই কুঁড়িগুলিকেও আপনারা কেটে দেবেন, অন্য কোনো কুঁড়ি রাখবো না, ওই একটি কুঁড়ি রাখবো আমার শুধুমাত্র। দেখেন এই জায়েন্ট ভ্যারাইটি গাছগুলি থেকে আমি সাত দিন কি আট দিন হয়েছে আমি কুঁড়ি মানে ওরকম কেটে ফেলে দিয়েছি এবং মেন কুঁড়িটিকে দেখে রেখে দিয়েছি। আর দেখুন কুঁড়ির সাইজটি কিন্তু বেশ ভালোই কিন্তু বড় হতে শুরু করে দিয়েছে, দেখেছেন এটাও দেখেন ঠিক একই রকমভাবে আট দিন বড় জোর বয়স হয়েছে গাছটা, আমি কুঁড়ি কেটে ফেলে দিয়েছি। দেখেছেন ঠিক আমি আপনাদেরকে যেভাবে দেখালাম ঠিক একই রকমভাবে আপনারাও কিন্তু কুঁড়ি কাটা ছেঁটাই করে দেবেন। তার ফলে হবে কি আপনাদের কুঁড়ির জায়েন্ট ভ্যারাইটি গাছে যে কুঁড়ি ধরেছে মেন যে কুঁড়ি আপনারা রাখবেন সেই কুঁড়ির আকারটিও কিন্তু এরকম বড় আকার ধারণ করবে ধীরে ধীরে, এবং ফুলটি যখন ফুটবে তখন বড় আকারে ফুলটা তো আমরা নিশ্চয়ই ধরাতে পারবো। আর নতুন বাগানিদের ক্ষেত্রে একটু সতর্কভাবে তারা কাজটা করবেন, তারা যদি নখ দিয়ে না পারেন এর দেশলাই কাঠি নেবেন। নিয়ে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম কুঁড়ি কাটার যে পদ্ধতি আপনাদেরকে দেখালাম, দেশলাই কাঠি দিয়ে কিন্তু আপনারা সেই কুঁড়ি দরকারে কেটে দেবেন নখ দিয়ে যদি না পারেন। আর যাদের কাছে কুঁড়ি এখনও খুব ছোট্ট রয়েছে তারা একটু ওয়েট করুন,
কুঁড়িগুলি একটু বড় হলে আপনাদের ক্ষেত্রে কুঁড়ি কাটার ক্ষেত্রে আপনাদের একটু সুবিধা হবে, যাদের কাছে কুঁড়ি একদমই ছোট ছোট রয়েছে। আর যারা জানতে চেয়েছিলেন আমার কাছে যে একটি কুঁড়ি কীভাবে তারা নেবেন আর কি, তো এটাই হলো কিন্তু সঠিক পদ্ধতি। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের জায়ান গাছে একটিমাত্র কুঁড়ি আপনারা রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে জায়ান গাছ থেকে অতিরিক্ত যেসব কুঁড়ি হয় সেই সব কুঁড়িগুলিকে কীভাবে কাটবেন, কেটে একটিমাত্র কুঁড়ি আপনারা রাখবেন, যার ফলে একটিমাত্র ফুল আপনারা আপনাদের জায়ান গাছ থেকে সহজেই পাবেন এবং আকারটা বড় হবে, ফুলের রঙটা ভালো হবে। সবই কিন্তু আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালি পুরো দেখিয়ে দিলাম, কারণ অনেক বন্ধুরাই কিন্তু জানতে চেয়েছিলেন যে কীভাবে তারা একটি গাছে জায়ান গাছ থেকে একটিমাত্র কুঁড়ি তারা রাখবেন। কারণ অনেকে বলছেন যে তাদের কাছে নাকি জায়ান গাছে অনেকগুলি কুঁড়ি চলে আসছে, তারা বুঝতে পারছেন না কী করবেন, কোন কুঁড়িটা রাখবেন কোন কুঁড়িটা রাখবেন না। তো এই পদ্ধতিতেই কিন্তু মেন কুঁড়িটা রাখবেন এবং গাছকে যত্ন করে যাবেন এবং গাছকে এবার একটু খাবার প্রদান করবেন। এই গাছে কুঁড়ি ধরে গেছে যেহেতু কিন্তু এবার খাবার প্রয়োগ করতে হবে এবং কুঁড়ির সাইজটিকে ধীরে ধীরে কিন্তু বড় করতে হবে। তো আমি আপনাদের সঙ্গে সমস্ত ভিডিও কিন্তু শেয়ার করব, আপনারা সেসব ভিডিওগুলোও আপনারা দেখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে জায়ান গাছ পরিচর্যা করতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আর কোনো কমান্ড থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে।